वेलकम स्टूडेंट्स ऑन माय ऑनलाइन क्लास आज के तुम्हारे क्लास नाइन भौत विज्ञान पढ़ो भौत विज्ञान परमाणु नहीं आलोचना करलरेडी चार भिडियो सर ये पंचम भिडियो अर्थात शेष पार्ट कर आज के शिखब आइसो बार आइसोटोप नहीं और शिखब न्यूक्लियो बल और बोर तत्व निकटूखानी आलोचना करब आयनिक भवन कैकटा क्वेश्चन बोले दिल इसो तो प्रथम आइसोटोप आइसोबार आइसोटोप नहीं पढ़ाशुना करब एक आलोचना करब से करार आगे हमें न्यूक्लाइड की ये आगे क्लस न्यूक्लाइड की जिस आगे भिडियोगल बला आज तब एक बार आलोचना करब इस देखिए एक्स एक मौल मौल माथार ऊपर देखल 40 और पायर का देखल 20 अच्छा 40 होता हे भर संख्या भर संख्या मान तुम्हारा जान इन मध्य क्या थे न्यूटन संख्या थको प्रोटन संख्या थको केंद्र के भर के तो भर संख्या बोले इन मध्य थको क्या न्यूटन संख्या और प्रोटन संख्या 20 की 20 हे पारमाणविक संख्या पारमाणविक संख्या अर्थात प्रोटन संख्या जेड दिए चिन्हित पारमाणविक संख्या के जेड दिए चिन्हित भर संख्या के ए दिए चिन्हित कर न्यूटन संख्या कत हो जाए परमाणु मध्य कटा न्यूटन थको न्यूटन संख्या हो जाए ए माइनस जेड ए माइनस जेड ठीक है तो ए माइनस जेड कर कत पा ए हे 40 जेड हे 20 ए माइनस जेड कर 40 माइनस 20 समान 20 हो जाए न्यूटन संख्या 20 हो जाए अर्थात एक न्यूक्लियर जाना था कि हमारा न्यूक्लियरटार मध्य अर्थात परमाणुटार मध्य कतगुलो प्रोटन कतगुलो न्यूट्रन कतगुलो इलेक्ट्रन आबटा जानते पे जाए कतगुलो प्रोटन थको कतगुलो इलेक्ट्रन थको और न्यूट्रन संख्या माइनस भर संख्या थे प्रोटन संख्या बद दी कि न्यूट्रन संख्या पे जाए अच्छा इस आइसोटोप नहीं आलोचना करी आइसोटोप नहीं आलोचना करार्जन की करब हम देखो तीनटे मौल लिखे तीनटे मौल लिखे हाइड्रोजें एक ही एकटाई मौल तीनटे फर्मे लिखते हैं एच ओन ओन एच टू ओन एच थ्री ओन एटे बोले प्रोटियम साधारण हाइड्रोजें ये डयटोरियम और ये बोले ट्रिटियम ट्राइटियम बना तो ये मध्य मिल कथा देखे बोले ये मध्य मिल कथा ये मध्य एक ही मौल एक मिल और प्रत्येके देखो पायर का संख्या एक ही अर्थात पारमाणविक संख्या कत पारमाणविक संख्या पारमाणविक संख्या कत प्रत्येक पारमाणविक संख्या प्रत्येक वन एरो वन एरो तीन जन मिले वन वन कर अच्छा भर संख्या कत भर संख्या की एक ही आर संख्या एक नहीं प्रथमटार भर संख्या कत वन द्वितीयटार भर संख्या दुई तृतीयटार भर संख्या तीन तेल मिल कथाय पारमाणविक संख्या एक एक ही रकम से एक भर संख्या आलदा आलदा जिस ए तीन जन के एक संगे आइसोटोप बना है हाइड्रोजें तीनटे आइसोटोप थे प्रोटियम डयटोरियम और ट्राइटियम एदी के एक संगे आइसोटोप बोले आइसोटोप कैसे बोलो जर हमें प्रथम संख्यागुल्लो एक थे अर्थात पारमाणविक संख्या एक क्योंकि भर संख्या न्यूट्रन संख्या आलदा भर संख्या आलदा लेकिन न्यूट्रन संख्या आलदा है क्या भर संख्यार मध्य प्रोटन संख्या जो एक थे एक परीक्षा है तेल से बद दी न्यूट्रन संख्या एक क्षेत्र में न्यूट्रन संख्या कत हो जाए एक क्षेत्र में न्यूट्रन संख्या जीरो एक क्षेत्र में न्यूट्रन संख्या एक एक क्षेत्र में न्यूट्रन संख्या दुई हो जाए तो न्यूट्रन संख्यार पार्थक्य थकते भर संख्यार पार्थक्य थकते क्योंकि कौन मिल थको मिल थको हमें पारमाणविक संख्या प्रोटन संख्या एक है से समस्त मौलगुल आइसोटोप अच्छा आइसोटोपे उदाहरण दिए आइसोटोपे उदाहरण दिए देखो क्लोरिन 3570 क्लोरिन 3770 ठीक है एदि के आइसोटोप बोलते कम देखो दूजे पारमाणविक संख्या कत पड़े एरों पारमाणविक संख्या 17 एरों पारमाणविक संख्या 17 क्योंकि भर संख्या कत 35 एर 37 তাহলে কিসের পার্থক্য ভর সংখ্যাতে পার্থক্য পারমাণবিক সংখ্যা এক তাই ক্লোরিনেরও দুটো আইসোটোপ থাকে সেটা হচ্ছে 35-17 ক্লোরিন আর 37-17 ক্লোরিন ঠিক আছে আর একটা আইসোটোপ অক্সিজেনে তিনটে আইসোটোপ থাকে অক্সিজেন 16-8-17-18 প্রত্যেকের পারমাণবিক সংখ্যা কত করে প্রত্যেকের পারমাণবিক সংখ্যা 8 করে
প্রথমটার ভর সংখ্যা কত? 16। তারপরটার ভর সংখ্যা 17। তারপরে ভর সংখ্যা হচ্ছে 18। তাহলে যে সমস্ত মৌলের গুলো পারমাণবিক সংখ্যা একই থাকবে কিন্তু ভর সংখ্যা আলাদা হয়ে যাবে বা নিউট্রন সংখ্যা আলাদা হয়ে যাবে, তাদেরকে কি বলবো? পরস্পরের আইসোটোপ বলবো। তো সেরকমই আইসোবার নিয়ে আলোচনা করবো, আইসোবারগুলো কাদেরকে বলবো দেখো, উদাহরণ আমি দিয়ে রেখেছি C14C6 আর N14C7। C14C6 আর N14C7 এদেরকে পরস্পরের আইসোবার বলছে, এদের পরস্পরকে আইসোবার বলছে। তাহলে মিল কোথায়, কেন আইসোবার বলছে? মিল দেখো, ভর সংখ্যাটা কি? ভর সংখ্যাটা দুজনের একই, দুটো আলাদা মৌল, একজন কার্বন একজন নাইট্রোজেন, কিন্তু একজনের ভর সংখ্যা কত? 14। নাইট্রোজেনের ভর সংখ্যা কত? 14। তাহলে মিল কোথায়? ভর সংখ্যাতে মিল, ভর সংখ্যা একই, কিন্তু পারমাণবিক সংখ্যাটা কত? পারমাণবিক সংখ্যাটা দেখো, কার্বনের ক্ষেত্রে 6 হয় আর নাইট্রোজেনের ক্ষেত্রে 7। তাহলে কাদেরকে আমরা আইসোবার বলবো? যে আইসোবার তাদেরকেই বলবো, সেই সমস্ত মৌলগুলোকে বলবো যাদের ভর সংখ্যা এক এবং পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা, তাদেরকে একে অপরের আইসোবার বলা হয়। আচ্ছা, আর একটু উদাহরণ দেখো, আর্গন আর ক্যালসিয়াম। আর্গনের ভর সংখ্যা 40, ক্যালসিয়ামেরও ভর সংখ্যা 40, ঠিক আছে? কিন্তু আর্গনের পারমাণবিক সংখ্যা কত? 18। ভর সংখ্যা হচ্ছে 20। তাহলে মিল কোথায়? ভর সংখ্যাতে, কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা, নিউট্রন সংখ্যা আলাদা আলাদা। আর্গনের নিউট্রন সংখ্যা কত পাবো? 40-18 করে পাবো। 40-18 করলে কত? 2 22। আর এর ক্ষেত্রে কত পাবো? আর্গনের এই ক্যালসিয়ামের ক্ষেত্রে কত পাবো? 40-20 করলে 20। নিউট্রন সংখ্যা হয়ে যাচ্ছে 20, এরও নিউট্রন সংখ্যা হয়ে যাচ্ছে 22। তার নিউট্রন সংখ্যাগুলো আলাদা হচ্ছে, প্রোটন সংখ্যা আলাদা হচ্ছে, কিন্তু মিল কোথায়? তার ভর সংখ্যাকে মিল হলে তাদেরকে আইসোবার বলে। সেরকম আইসোটোন, আইসোটোন দেখো, হাইড্রোজেন আর হিলিয়াম দুটো আলাদা আলাদা পরমাণু, এদেরকে পরস্পরের আইসোটোন বলছে। এদের কিছু মিল দেখতে পাচ্ছ? চিহ্ন দেখে কিছু মিল দেখতে পাচ্ছ না। আচ্ছা দেখো, নিউট্রন সংখ্যা বার করো। নিউট্রন সংখ্যা এন সমান কত হবে? এর ভর সংখ্যা হচ্ছে 3 আর পারমাণবিক সংখ্যা 1, বার দিলে কত হয়? 2 হলো। তাহলে হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা হয়ে গেল কত? 2। আচ্ছা, হিলিয়ামের ক্ষেত্রে দেখি নিউট্রন সংখ্যা কত হয়? 4-2, কেন? ভর সংখ্যা 4, পারমাণবিক সংখ্যা 2, 4-2 করলে কত হচ্ছে? তাহলে মিল কোথায় পেয়ে গেলাম? মিল পেয়ে গেলাম নিউট্রন সংখ্যাতে সমান, তারটা না, হাইড্রোজেন 3-1 আর হিলিয়াম 4-2। নিউট্রন সংখ্যা সমান বলে ওদেরকে কি বলবো? পরস্পরের আইসোটোন বলা হয়। আর একটু উদাহরণ দিচ্ছি দেখো, সালফার, ফসফরাস, সিলিকন ফসফরাস আর সালফার, প্রত্যেকের ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা, প্রত্যেকের ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা, কিন্তু মিল কোথায়? নিউট্রন সংখ্যা তো দেখি মিল আছে কিনা, এই 30-14 হচ্ছে 60, শোনো এর কত হয় দেখি, নিউট্রন সংখ্যা 31-50, এরও 60 হচ্ছে। আর সালফারের এন সমান কত হয়? 32-60 = 60 হচ্ছে। তাহলে মিল কোথায়? আইসোটোপ হলে তাদের মিল হচ্ছে নিউট্রন সংখ্যা একই থাকবে, ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা আলাদা আলাদা হলেও নিউট্রন সংখ্যা যেহেতু এক হচ্ছে, তাই ওদেরকে পরস্পরকে আইসোটোপ বলে। এই উদাহরণগুলো তোমরা ভালো করে রেডি করবে, উদাহরণগুলো যে প্রশ্ন থাকে, উদাহরণগুলো লিখতে বলে, সংজ্ঞা পড়ে, সেরকমভাবে রেডি হবে। এবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নিউক্লিয় বল, ঠিক আছে? নিউক্লিয় বল মানে নামটা দেখে বুঝতে পারছো, নিউক্লিয়াসের মধ্যেকার বল। আচ্ছা, এইসব দেখো, আমি নিউক্লিয়াসে একটা ছবি এঁকেছি, বড় করে এঁকেছি তোমাদেরকে বোঝানোর জন্য। নিউক্লিয়াসের মধ্যে কোন কোন কণা থাকে আমরা জানি? প্রোটন কণা আর নিউট্রন কণা, প্রোটন কণা আর নিউট্রন কণা। আচ্ছা, প্রোটন কণার আধান কীরকম হয়? প্লাস। তাহলে একটা প্রোটন কণা আর একটা প্রোটন কণাকে কী করবে? বিকর্ষণ করবে, ঠেলে দূর তাড়িয়ে দেবে, একে অপর থেকে দূরে চলে যাওয়ার কথা। অথচ তারপর কি নিউক্লিয়াসটা ভেঙে যাওয়ার কথা? কিন্তু নিউক্লিয়াসকে ভেঙে, নিউক্লিয়াস তো সবচেয়ে সুস্থিত অংশ পরমাণু, নিউক্লিয়াস ভাঙে না, প্রোটন কণাগুলো একদম এর মধ্যে, নিউক্লিয়াসের মধ্যে জমাটি অবস্থায় থাকে। নিউক্লিয়াসের, এটা নিউক্লিয়াসের ছবি, নিউক্লিয়াসের মধ্যে জমাটি অবস্থায় থাকে। তো কী করে থাকে? এরকম তো দুটো, এরকম অসংখ্য, ধরো সোডিয়াম যদি বলি, সোডিয়ামের 11টা প্রোটন কী থাকবে? এই নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকবে, তাহলে ওরা একে অপরকে বিকর্ষণ করবে না। কেন করবে না?
তো বিজ্ঞানী হাইজেনবার্গ একটা তত্ত্ব দিয়েছিল, কি তত্ত্ব না, কেন্দ্রকের মধ্যে যে প্রোটন কণা আর নিউট্রন কণাগুলো থাকে, অনবরত কি হয়, প্রোটন কণাগুলো নিউট্রন কণাতে রূপান্তরিত হয় আর অনবরত নিউট্রন কণাগুলো প্রোটন কণাতে রূপান্তরিত হয়। মানে এত তাড়াতাড়ি পরিবর্তনটা ঘটে যে প্রোটন প্রোটনে আকর্ষণ করা বিকর্ষণ করার সুযোগ পেয়ে থাকে না। উপরন্তু এই এক্সচেঞ্জের ফলে প্রোটন থেকে নিউট্রন, নিউট্রন থেকে প্রোটন এক্সচেঞ্জের ফলে একটা আকর্ষণ বল তৈরি হয়, তীব্র আকর্ষণ বল তৈরি হয়, যে আকর্ষণ বলটা পরমাণুর কেন্দ্রকের মধ্যে প্রোটন আর নিউট্রন কণাগুলোকে ধরে রাখে, পরমাণু কেন্দ্রকের মধ্যে প্রোটন আর নিউট্রন কণাগুলো ধরে রাখে। সেই আকর্ষণ বলটাকে বললো নিউক্লিয় বল, সেই আকর্ষণ বলটাকে নাম দিল নিউক্লিয় বল। আচ্ছা, পরবর্তীকালে বিজ্ঞানী ইউকাওয়া বলেছিলেন কি, একরকমের পার্টিকেল এক্সচেঞ্জ হয়, যখন প্রোটন থেকে নিউট্রন বা নিউট্রন থেকে প্রোটন পরিণত হয় তখন মেসন নামে এক প্রকার কণিকা এক্সচেঞ্জ হয়, তার ফলে কী হয়, ওই নিউক্লিয় বলটা উদ্ভব হয়। নিউক্লিয় বলটা হচ্ছে খুব তীব্র আকর্ষণধর্মী বল, যেটা মহাকর্ষ বল বা কুলম্বের স্থির তড়িৎকর্ষণ বল থেকে পুরোপুরি আলাদা। আচ্ছা, নিউক্লিয় বলের বৈশিষ্ট্যগুলো আমাদের প্রথমে নিউক্লিয় বলটা বুঝতে পারলে, বৈশিষ্ট্যগুলো এক নম্বর হচ্ছে এটা নিউক্লিয়াসের কণাগুলো অর্থাৎ প্রোটন আর নিউট্রন কণাগুলোকে একত্রে খুব কম অংশের মধ্যে ধরে রাখতে সাহায্য করে, এক নম্বর বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য কি, যখন এখানে কি হয়, প্রোটন কণাগুলো নিউট্রন কণা, নিউট্রন কণাগুলো প্রোটন কণা অনবরত পরিবর্তনের ফলে এক প্রকার আকর্ষণ বল তৈরি হয়, সেই আকর্ষণ বলটা কী করে, নিউক্লিয় বলটাকে সৃষ্টি করে। তিন নম্বর বলছি, এই বলটা এতটাই আকর্ষণ ধর্মী, কিন্তু মহাকর্ষ বল তীব্র আকর্ষণ ধর্মী বল, কিন্তু মহাকর্ষ বল বা কুলম্বের বলের থেকে পুরোপুরি আলাদা, আকর্ষণ ধর্মী বল কিন্তু মহাকর্ষ বল বা কুলম্বের স্থির তড়িৎ আকর্ষণ বল থেকে পুরোপুরি আলাদা। আর এটা হচ্ছে রেঞ্জটা খুব কম, রেঞ্জটা চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রেঞ্জটা, মানে পাল্লাটা খুব কম, খুব কম অঞ্চলের মধ্যে এই নিউক্লিয় বলটা বিস্তৃত হয়, 10^-15 মিটার। তার বাইরে নিউক্লিয় বলে, মানে নিউক্লিয়াসের ভেতরেই নিউক্লিয় বলটা সীমাবদ্ধ থাকে, তার বাইরে কিন্তু নিউক্লিয় বলে কোনো ভূমিকা নেই, মানে ইলেকট্রন মহলেতে নিউক্লিয় বলে কোনো ভূমিকা নেই, নিউক্লিয়াসের মধ্যে এর প্রভাবটা সীমাবদ্ধ থাকে, সেটা কতটা, মানে 10^-15 মিটার রেঞ্জের মধ্যে। এটা হলো আমাদের নিউক্লিয় বল, নিউক্লিয় বল কাকে বলে পড়বে, নিউক্লিয় বলের সঙ্গে কী ঘটনা ঘটে সেটা পড়বে, আর হচ্ছে নিউক্লিয় বলের সঙ্গে বৈশিষ্ট্যগুলো, আর নিউক্লিয় বলের সঙ্গে কুলম্ব বল আর কুলম্বের স্থির তড়িৎকর্ষণ বল বা মহাকর্ষ বল কি একই রকম, সেটা নয়, যে আলাদা আছে পার্থক্য কোথায়, না রেঞ্জটা, ওগুলো হচ্ছে অনেক দূরত্বের মধ্যে ক্রিয়াশীল হতে পারে, কুলম্বের স্থির তড়িৎকর্ষণ বল আর মহাকর্ষ বল, আর এটার রেঞ্জটা হচ্ছে পাল্লাটা হচ্ছে খুব ছোটো, কত না 10^-15 মিটার মতো, ঠিক আছে। আচ্ছা, পরের টপিকস হচ্ছে আমাদের বোর তত্ত্ব নিয়ে করে বলি, বোর তত্ত্বের একটুখানি আলোচনা করেছি যখন রাদারফোর্ড বোর মডেল করেছিলেন, সে তখন একটু আলোচনা করেছিলেন, তো এখন আরেকবার বলে ফেলি, চলো। বোর প্রথমে একটা তত্ত্ব দিয়েছিলেন, সেটা হচ্ছে স্থায়ী কক্ষপথের তত্ত্ব, স্থায়ী কক্ষপথের তত্ত্ব, কক্ষপথের তত্ত্ব সেটা কি জিনিস, না পরমাণু দুটো অংশ জানি, এটা কেন্দ্র কক্ষ, তার পাশে চারপাশে আমাদের কি থাকে, ইলেকট্রন মহলগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরে থাকে, ঘুরতে থাকে, তো এই কক্ষপথগুলোতে যখন ইলেকট্রনগুলো ঘুরবে তখন এরা কোনো শক্তি কী করবে, বিকিরণও করবে না, শক্তি বিকিরণও করবে না, আবার শক্তি শোষণও করবে না, বিকিরণও করবে না, শোষণও করবে না, কক্ষপথগুলোর নাম দিয়েছিল স্থায়ী কক্ষপথ, এটা হচ্ছে প্রথম তত্ত্ব। আরেকবার বলি, যে কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো আবর্তন করবে সেই কক্ষপথগুলো হচ্ছে স্থায়ী কক্ষপথ, সেই কক্ষপথে ঘূর্ণন করার সময় ইলেকট্রনগুলো শক্তি বিকিরণও করবে না, শক্তি শোষণও করবে না, ওর নাম দিল স্থায়ী কক্ষপথ। দু নম্বর বলল, যদি ইলেকট্রনগুলো একটা কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে যায় তখন কী করবে, ধরো নিম্ন শক্তি স্তর এখান থেকে এখানকার একটা ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে যেতে চাইছে, তাহলে কী করতে হবে, বলতে কী চায়, না এর শক্তি চাই, শক্তি পেলে তবে উচ্চ শক্তি স্তর উঠতে পারবে, ধরো শক্তি গ্রহণ করবে, শক্তি গ্রহণ করবে এবং নির্দিষ্ট পরিমাণে শক্তি গ্রহণ করবে, আবার যখন উচ্চ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে সে যদি নিম্ন শক্তি স্তরে নেমে আসে তাহলে কি সে কী করবে, শক্তি বর্জন করবে, তাহলে নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাওয়ার সময় কী করবে, শক্তি গ্রহণ করবে
আর উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে যাওয়ার সময় শক্তি বর্জন করবে। এটা ছিল ওনার দ্বিতীয় তত্ত্ব। তৃতীয় তত্ত্ব তোমাদের নেই, তৃতীয় তত্ত্ব বড় হলে তোমরা পড়বে। আচ্ছা, প্রথম প্রথম তত্ত্বটা হচ্ছে স্থায়ী কক্ষপথের তত্ত্ব। দ্বিতীয় তত্ত্বটা হচ্ছে যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে চাই তাহলে শক্তি গ্রহণ করবে ইলেকট্রনটা, আর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে গেলে শক্তি বর্জন করবে। ঠিক আছে, উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে গেলে শক্তি বর্জন করবে, এটা শক্তি বেশি ছিল। আচ্ছা, পরের টপিক হচ্ছে আয়নী ভবন। পরের টপিক হচ্ছে আমাদের আয়নী ভবন। তাহলে আয়নী ভবন নিয়ে একটুখানি বলে নিই, আমাদের বিশেষ কিছু নেই, অল্প একটুখানি আছে, আয়নী ভবন নিয়ে আলোচনা করি। আচ্ছা, একটা পরমাণু, যদি কোনো মৌলের পরমাণু যদি গ্যাসীয় অবস্থায় থাকে, কোনো মৌলের পরমাণু যদি গ্যাসীয় অবস্থায় এবং বিচ্ছিন্ন অবস্থায় থাকে, তখন একটা পরমাণুর ছবি আঁকি, লিথিয়ামের ছবিতেই আঁকলাম। সবচেয়ে বাইরের কক্ষপথে গ্যাসীয় অবস্থায় থাকতে হবে এবং পদার্থ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকতে হবে, এবং এটা কী হতে হবে, সর্বনিম্ন শক্তি স্তরে পরমাণুটাকে থাকতে হবে। এই তিনটে কন্ডিশনে থাকার পরে এই যে সবচেয়ে বাইরের কক্ষে যে ইলেকট্রনটা রয়েছে, একটা ইলেকট্রন বা দুটো তিনটে থাকতে পারে, সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রনটাকে আমাকে বার করে নিয়ে যেতে হবে, বার করে নিয়ে চলে যেতে হবে। সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রনটাকে যদি পরমাণু থেকে বিচ্ছিন্ন করতে পারি, মুক্ত করে কী করতে পারি, এটা যদি মুক্ত হয়ে যায়, লিথিয়ামটা এটা লিথিয়াম ছিল, সেটা কী হয়েছে, ইলেকট্রন মুক্ত হয়ে গেলে লিথিয়াম প্লাস হয়ে যাবে, পরমাণুটা কী হয়ে যাবে, আয়নে পরিণত হয়ে যাবে, পজিটিভ আধানযুক্ত আয়নে পরিণত হয়ে যাবে। তখন তোমাকে যে পরিমাণ শক্তি, ন্যূনতম যে পরিমাণ শক্তি সাপ্লাই করতে হবে, সেই শক্তিটাকে বলছে আয়নী ভবনের শক্তি। সেই পরিমাণ শক্তিকে সাপ্লাই করতে হবে সেটাকে বলছে আয়নী ভবনের শক্তি, আর এই ঘটনাটাকে বলছে আয়নী ভবন। আচ্ছা, আমি আর একটু আরেকবার এক্সপ্লেন করি, অন্য একটা মৌল দিই, যারা সোডিয়াম, সোডিয়াম কেন্দ্রকে কেন্দ্র করে কী থাকে, প্রথম কক্ষপথে দুটো, তারপরে কক্ষপথে আটটা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আর সবচেয়ে বাইরের কক্ষপথে থাকে কি, একটি ইলেকট্রন। এই একটি ইলেকট্রনকে, এই যখন পদার্থ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, তখন এই একটি ইলেকট্রনকে পরমাণু থেকে বিচ্ছিন্ন করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন তাকে বলে আয়নী ভবনের শক্তি। তো কন্ডিশন কি, যে পরমাণুটাকে পদার্থ থেকে বিচ্ছিন্ন অবস্থা অর্থাৎ গ্যাসীয় অবস্থায় থাকতে হতে হবে, আর এর শক্তিটা নিম্নতম শক্তি স্তরে থাকতে হবে। সেই অবস্থায় পরমাণু থেকে একটি ইলেকট্রনকে, কোন ইলেকট্রনকে, ভেতর ইলেকট্রনকে নয় কিন্তু সর্ববহিষ্ঠ কক্ষে ইলেকট্রনকে বিচ্ছিন্ন করতে যে পরিমাণ শক্তি লাগবে সেটাকে বলছে আয়নী ভবনের শক্তি। হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেনের ক্ষেত্রে আয়নী ভবনের শক্তি হয় 13.6 ইলেকট্রন ভোল্ট। ইলেকট্রন ভোল্ট এককে 13.6 ইলেকট্রন ভোল্ট। আচ্ছা, আজকে তাহলে আমি কী কী শিখলাম, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এটা নিয়ে তিনটি টপিক করলাম। আর একটা শিখলাম নিউক্লিয় বল, নিউক্লিয় বলের বৈশিষ্ট্য, আর তারপরে করলাম বোর তত্ত্ব, তারপরে করলাম আয়নী ভবন। আজকে আমাদের পরমাণুর গঠন যে চ্যাপ্টারটা ছিল ক্লাস নাইনের পঞ্চম ভিডিও, অর্থাৎ শেষ ভিডিও, এখানে শেষ করলাম। তোমরা প্র্যাকটিস করো, অনেক প্র্যাকটিস করো, অনেক পরমাণু গঠনগুলো প্র্যাকটিস করো, প্রত্যেকটা প্রশ্ন প্রয়োজনে প্র্যাকটিস করো। আজকে ভিডিও এই পর্যন্তই থাক, যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক করো, শেয়ার করো। থ্যাংক ইউ।